হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সবাই বুঝতেই পারছেন, এই ভিডিওটি হচ্ছে একটি পারফিউম, আল রেদওয়ান ব্লুবার্ড পারফিউম, সম্পূর্ণ বাংলাদেশি। এই সম্পর্কে আপনাদের সাথে এ টু জেড আলোচনা করব। তার আগে ছোট্ট করে একটি কথা বলে নিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেন, কারণ আমি প্রতিদিন যে ভিডিওগুলো ছাড়ি সবার আগে যাতে আপনি পেয়ে যান। তো বন্ধুরা, এখন আমি যেই পণ্য নিয়ে কথা বলবো সেই পণ্যটি হচ্ছে একটি পারফিউম। অবশ্যই এটি মেড ইন বাংলাদেশ, বাংলাদেশি পারফিউম, এটা কোনো বাইরের পারফিউম না। আপনারা দেখতেই পারতেছেন, ব্লুবার্ড পারফিউম, আল রেদওয়ান ব্লুবার্ড পারফিউম। এই পারফিউমটি খুবই ভালো একটি পারফিউম, এর স্মেলটা খুবই সুন্দর। কয়েকটা ধরনের স্মেল আছে আমার কাছে, তো আমি আপনাদের সাথে একটা শো করতেছি। তো বিষয়টি হচ্ছে, এটি আসলে অনেকেই বলে যে বাংলাদেশি পণ্য ভালো না, বা বাংলাদেশি পণ্য দাম কমের জন্য ওরা পণ্যগুলো ভালো করে না। তো আমি আসলে সবাইকে একটা সাজেস্ট করব, সেটা হচ্ছে যারা বাংলাদেশি পণ্য ইউজ করেননি তারা অবশ্যই একটু হলেও আপনারা ইউজ করে দেখবেন। যে আসলে যারা ইউজ করেননি আমি তাদেরকে সাজেস্ট করতেছি, একটা ইউজ করে দেখবেন আপনারা। যদি আপনাদের কাছে খারাপ লাগে তাহলে আর কখনো বাংলাদেশি পণ্য ইউজ করার দরকার নেই। তো এই যে আপনাদের জন্য আল রেদওয়ান ব্লু বার্ড যে পারফিউমটা নিয়ে আসছে, এর ভিতরে অনেকগুলো ফ্লেভার আছে আমার কাছে। তো আপনাদের যদি কয়েকটা ফ্লেভার লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো বিষয়টি হচ্ছে, এটা আসলে মানে খুব আপডেট করছে বাংলাদেশে, কারণ অনেকেই বলে যে এটা নাকি চলে না। তো বাংলাদেশি পণ্য আসলে যারা ইউজ করে নেয় তারা আসলে দেখবেন, আমি এটার ভিতরে যে বোতল সেটা আমি আপনাদের সাথে শো করছি। এই যে দেখেন, এটা হচ্ছে আল রেদওয়ান ব্লুবার্ড পারফিউম 100 মিলি। এটা খুবই সুন্দর করছে, হ্যাঁ খুব সুন্দর করছে, দেখতে স্টাইলটাও খুবই সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন। ঠিক আছে, খুব সুন্দর। আর পারফিউমটা আমার কাছে বেস্ট লাগছে, খুব খুব ভালো লাগছে পারফিউমটা। আসলে বাংলাদেশি পণ্য যে এত ভালো হয় সেটা আসলে যারা ইউজ করবেন না তারা আসলে ইউজ না করলে বুঝতেই পারবেন না। ঠিক আছে, এত ভালো ভালো পারফিউম বা এত ভালো ভালো স্মেলের পারফিউম হয়। তো বিষয়টা হচ্ছে, আমি আপনাদের মাঝে কখন ভিডিও নিয়ে আসি এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। ভিডিওগুলো নিয়ে আসি যখন আমার এলাকার মানুষগুলো এটা ইউজ করার পর তারা যখন একটা রেজাল্ট দেয়, তারপরে আমি আপনাদের জন্য ভিডিওগুলো নিয়ে আসি। এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনাদের সাথে শেয়ার করার একটি পণ্য, যে বাংলাদেশি একটি পণ্য আসলে আমি ভালোটা ইউজ করতেছি, আমার পাশাপাশি আরও সবাই যারা তারাও যাতে ভালোটা পায়। ঠিক আছে বন্ধুরা, এটাই ছিল। এবং এটা আপনারা অবশ্যই ট্যাগ দেখে কিনবেন, স্কোয়ার যে কোড আছে স্ক্যানার এটা দেখে কিনবেন, তারপরে এখানে মেয়াদ দেখে কিনবেন। হ্যাঁ, এটা অবশ্যই দেখে দিচ্ছি। বাংলাদেশি এই যে পণ্যগুলো আছে, মেয়াদ এখানে কী কী লেখা আছে সবগুলো দেখে তারপর আপনারা কিনবেন। অবশ্যই এটা এমআরপি দেওয়া আছে 380 টাকা। ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করে আপনারা কিনবেন। সেক্ষেত্রে যদি বেশি করে নেন কিছু কনসিডার করার চেষ্টা আমি করব। আমার সাথে যোগাযোগ করে তারপর আপনারা নিতে পারেন। অবশ্য আমি হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশে আমি ডেলিভারি দিই। ঠিক আছে বন্ধুরা, এতটুকুই ছিল। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।